শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী প্রতিটি হরফে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আবারও নিউ ফারহানা ফ্রিজ সেন্টার পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরে ক্রেতা বন্ধুদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। অফার অফার ধামাকা অফার। আপনাদের সকলের কথা মাথায় রেখে ক্রেতা সাধারণের স্বার্থের মধ্যে স্বার্থ পূরণ, সবার হোক ইচ্ছে পূরণ। সেল সেল সেল। নিউ ফারহানা ফ্রিজ সেন্টার ক্রেতা বন্ধুদের জন্য নিয়ে এসেছে বাম্পার সেল। ফ্রিজ ও ইলেকট্রিক দ্রব্যের উপর দিচ্ছে 60% আকর্ষণীয় ছাড়। হ্যাঁ, ফ্রিজ ও ইলেকট্রিক দ্রব্যের উপর আমরা আপনাকে দিচ্ছি 60% পর্যন্ত আকর্ষণীয় ছাড়ের সুযোগ। নিউ ফারহানা ফ্রিজ সেন্টারে আপনি পাবেন নামি দামি কোম্পানির ফ্রিজ, ডিপ ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মিক্সচার মেশিন, গিজার, মাইক্রোওভেন, কুচিনা, ইন্ডাকশন চুলা, ফিল্টার, ওয়াটার ডিসপেন্সার, কেটলি, আয়রন, ওয়ালকুলার সহ নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির সমস্ত ইলেকট্রনিক্স দ্রব্য পাবেন আমাদের কাছে। বাজার থেকে কম দামে ইলেকট্রনিক্স সামগ্রী কিনতে এবং আকর্ষণীয় ছাড়ের সুযোগ পেতে চলে আসুন নিউ ফারহানা ফ্রিজ সেন্টারে। এই সেল চলবে 1 জানুয়ারি 2023 থেকে 31 জানুয়ারি 2023 পর্যন্ত। আবারও বলি, এই আকর্ষণীয় অফার চলবে 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি 2023 পর্যন্ত। নতুন বছর হ্যাপি নিউ ইয়ার 2023-এ আপনার ঘরে আনুন নতুন ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন অথবা আপনার প্রয়োজনীয় যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী, আর পেয়ে যান 60% পর্যন্ত আকর্ষণীয় ছাড়ের সুযোগ। আসুন আসুন, দেখুন, তারপর কেনাকাটা করুন। আপনার মনপসন্দ জিনিস পেলে তবেই কিনুন, এবং তা যদি আপনার মনের মতো অথচ